Assalamu alaikum. Hello and welcome to our channel Lekhapora Online. This is Mamun Karim, your host for the grammar classes, and today we will learn about all of our expressions. Yes, you heard that right. Today we will learn about our expression. No, this is not a acting class. You will learn how to express your expression by choosing or by choosing a good word. We will learn today that how to make our expression much more clear to the people whoever listening to us. Whenever we want to talk or explain something among some people, or whenever we are asked for talking about something in a stage, or whatever may be the fact, sometimes we have to use some words to express our feelings. Well, the sentence connectors are all about how to express our feelings and how to make sentences much more attractive and much more interesting to hear, right? So today we will learn how to express our feelings, either it is good feelings or bad feelings, either it is we are lucky or not lucky. How can we express those expressions by using some kind of special words? We will learn about that, and also today we will learn how to make ourselves fortunate, unfortunate, or if we are certain about something, or if we're sure about something or not sure about something, how can we express our feeling? How can we say the same kind of sentence with respect, without respect, with certainty or without certainty, with surety or without surety? How can we say that? How can we talk to our teachers or our parents with respect? How to talk to our elder or younger brothers and sisters the same speech, but with certainly, or how to talk with our friends? So we will learn about that also. So I hope that you all will watch my video today, because today's class will be much more exciting. If when I am going through the rules, you can understand why I am talking about so much more about expression today. So I hope that you all will watch my video from start to finish. But before I begin, I always welcome the newcomers, right? So those who are new to my channel and join my classes today, thank you very much for joining my class. I hope that you all will have a great time while learning with us, because we are making educational videos according to your syllabus and textbook, so that you can learn something new every day, and you can also be prepared for any kind of examination. And we are not just talking about the things, the fact of only on your textbook. We are talking about the overall fact of any kind of your topics. So I hope that so that you can be prepared for any kind of examination, and at the same time you can use that knowledge or skill in your English speaking course. So I hope that you all will watch my video from start to finish, and please do subscribe to our channel and share my classes to all the students around you, because we are not just making classes for class 8, we are making classes from class 6 to class 10, every subject and every topics. And those who are already a part of our family, our subscribers, you are watching our videos regularly and practicing at home. Thank you very much for watching our videos, and thank you very much for practicing our at home and not stopping your education. If you face, I hope that you all are having a good grip on any kind of session that I talked about on my earlier classes. But still, if you face any problem while practicing, I am always here to help you out. So please let me know in the comment section if you are facing it. Not just like that I have been through, or I have talked about a lot of grammatical session. Now I'm talking about something else, but I will not talk about my earlier classes again. If you want to learn about it much more clearer, much more better, then let me know. I will talk about it again in my next session. No problem, no doubt, I will help you out. So no more talking, let's get started. Please take your pen and a notebook so that you can write all the rules down, and grab your seat on the first bench, and please take a sharp eye on my class and listen to me very carefully. So let's get started. Today I will start my class with rule 39. Rule 39 is all about surety and unsurety. If you're certain about something, or if you're uncertain about something, how can you express it? How can you express some feeling with respect, without respect, with joy, with fun? How can you say the same sentence with different expression? We will learn about it today. So if you can see on the screen, there are some words, but before that,
there is something I want to tell you. If you know nothing about sentence connector and new today, then unfortunately this class is not for you, because on my previous classes, on my previous sessions, I discussed all the things a lot in detail. So today I started my class with rule 39, right? So on my previous classes I discussed about almost 38 rules. So please go through that classes, watch that videos very carefully, then step by step come to us, because on that portion where I discussed how to talk in a company way or a corporate way, and how to put a good conversation with our friends and family. So please go through that videos, then step by step come to this video so that you can understand today's rule very well. So no more talking, let's get started. So rule 39 is all about the expression, right? There is something, some words like undoubtedly, no doubt, surely, of course, certainly, truly speaking. These words can be used whenever you are sure about something, or when you are certain about something, you are assuming something correct. You have to feel that emotion and you have to express that emotion. Then you can use this word like undoubtedly, no doubt, surely, of course, certainly, truly speaking, right? So if we learn it on বাংলা, এই সকল শব্দগুলো কিন্তু খুবই সহজ। যেমন দেখো আনডাউটেডলি অর্থ নিঃসন্দেহে, নো ডাউট অর্থ নিশ্চিতভাবে, শিওরলি অর্থ অবশ্যই, অফকোর্স অর্থ অবশ্যই, সার্টেনলি নিঃসন্দেহে, ট্রুলি স্পিকিং সত্য বলতে গেলে, ঠিক আছে? এই সকল কথাগুলো কিন্তু তোমাদের বিভিন্ন একই সেন্টেন্সে বিভিন্ন এক্সপ্রেশন প্রকাশ করে, ঠিক আছে? যেমন দেখো এখানে দেওয়া আছে, অবশ্যই এমন বক্তব্য প্রকাশ করতে এই ধরনের লিঙ্কার ব্যবহৃত হয়। এখন এটা কিভাবে কাজ করে আমি তোমাদের একটু ডেমো দিলে মনে হয় বুঝতে পারবা। যেমন দেখো প্রথম সেন্টেন্সটি আছে ইউ আর রং, রাইট? ইউ আর রং অর্থ তুমি ভুল করেছো। এখন আমি যখন আমার বন্ধুদের বলবো তুমি ভুল করেছো, তখন কিভাবে বলবো? নিশ্চয়ই তুই এই কাজটা করছিস, অন্য কেউ করতে পারে না, আমি জানি এই কাজটা তোর দ্বারাই সম্ভব, এরকম বলি না আমরা বন্ধুদেরকে টিটকারি মারবো, ঠাট্টা করি না? সো এক্ষেত্রে আমরা কিভাবে বলবো? আবার একই কথা, যেমন দেখো ছোট ভাই বোনদের যদি বলি যে নিশ্চয়ই তুমি ভুলটা করেছো, কারণ আমি জানি তুমি এরকমই। সো ছোট ভাই বোনদের ক্ষেত্রে একটু আদরসূচক বাক্য আসে, তাই না? অ্যাফেকশনেট ওয়ার্ডস। তারপরে দেখো আমরা যদি আমাদের বড় ভাই বোন অথবা আমাদের শিক্ষক অথবা বাবা মাকে বলি যে আপনি ভুল করেছেন, তখন কি বলবো? নিশ্চয়ই তুমি ভুলটা করেছো। তখন এই কথা বললে মারও খেতে পারি, রাইট? সো এক্ষেত্রে আমরা কি বলতে পারি যে আমার মনে হয় আপনি ভুলটা করেছেন, বা সত্যি বলতে গেলে আপনার দ্বারা ভুলটা হয়েছে। সো দেখো বিভিন্ন কথার ক্ষেত্রে কিন্তু এক্সপ্রেশনটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। ওই এক্সপ্রেশনটাই ওয়ার্ডগুলোতে আমরা ব্যবহার করবো। যেমন দেখো যদি আমরা বন্ধুদের বলি যে তুই নিশ্চয়, আমি নিশ্চিত তুই ভুলটা করেছো, তখন আমি বলবো কি? নো ডাউট ইউ আর রং, আমি নিশ্চিত, কোনো ভুল না এই বিষয়ে যে তুমি ভুলটা করেছো। বাট যখন আমরা আমাদের ছোট ভাই বোনদের বলবো, তখন আমরা বলবো কি? সার্টেনলি ইউ ডিড ইট, or certainly you did the wrong, বা certainly you are wrong, নিশ্চয়ই তুমি ভুলটা করেছো বা তুমি ভুল ছিলে, ঠিক আছে? সো দেখো কত সুন্দর এক্সপ্রেশনটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার যখন আমি এই সেম কথাটাই আমি যদি আমাদের বাবা মা অথবা বড় কাউরে বলি, তখন কি বলবো? তখন বলবো কি? ট্রুলি স্পিকিং, ট্রুলি বা টেলিং দ্য ট্রুথ, ইউ ডিড দ্য রং আর ইউর রং, সত্যি বলতে গেলে আপনি ভুলটা করেছেন। দেখেছো কথা কিন্তু এক, এক্সপ্রেশন কতভাবে চেঞ্জ করা যায়, শুধুমাত্র কিছু কিছু ওয়ার্ডগুলো চেঞ্জ করে। সো এই ওয়ার্ডগুলো মূলত এক্সপ্রেশনের উপর বেস করে, এর জন্য আমি বলেছিলাম যে আজকে আমরা এক্সপ্রেশন নিয়ে কথা বলবো। তো যাই হোক, আশা করি প্রথম রুলটা বুঝতে পেরেছো। তারপরে দেখো আরেকটা এক্সাম্পল দেওয়া আছে, আনডাউটেডলি, নো ডাউট, শিওরলি, it is needless to say that, it needs no telling that, truly speaking, almost all the countries of the world are under a constant threat of terrorism. So এক্ষেত্রে আমরা যে ওয়ার্ডটা আমার কাছে যে জিনিসটা মজা লাগে এই সেন্টেন্সের ক্ষেত্রে, no doubt almost all the countries of the world are under a constant threat of terrorism. সো আশা করি এই রুলটা বুঝতে পেরেছো। পরবর্তীতে দেখো ট্রাই ইয়োরসেলফ, তোমাদের জন্য দুটো এক্সাম্পল দিয়ে দিয়েছি। ইট নিডস নট টেলিং দ্যাট ওমেন হ্যাভ প্রুভড দেয়ার ওয়ার্থ এভরিওয়্যার ড্যাশ দে হ্যাভ ডান সো। তারপরে দেখো পারভেজ কমিটেড মিস্টেক ড্যাশ। সো এইগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে, আমাদেরকে কমেন্ট করে জানাবে। যার সবগুলো দুইটা উত্তরই সঠিক হয়ে যাবে, বা যার দুইটা উত্তর সবচেয়ে সুন্দর লাগবে, সবচেয়ে অ্যাট্রাকটিভ লাগবে আমার কাছে, আমি তার নাম কিন্তু আমার ভিডিওতে মেনশন করব। তো যাই হোক, আমরা পরের রুলে চলে যাই। পরের রুলটা হলো কোনো ব্যক্তি সম্পর্কিত রুল, অর্থাৎ যখনই আমরা কোনো ব্যক্তিকে অবহেলা করব, ঠিক আছে, বা কোনো ব্যক্তিকে রাগান্বিতভাবে কিছু বলবো, তখন কিন্তু আমরা এই ধরনের কথাগুলো বলবো, ঠিক আছে? যেমন প্রথম ওয়ার্ডটি তোমরা দেখতে পাচ্ছ, খুবই ইজি একটা ওয়ার্ড বা খুবই ফ্যামিলিয়ার একটি ওয়ার্ড, হুএভার। হুএভার অর্থ যেই হোক, ঠিক আছে, যেই হোক। এখন যেই হোক আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি? যেমন মনে করো আমরা কাউকে না চিনলে, বা মনে করো আমার সামনে কি আছে আমি জানি না বা দেখতে পাচ্ছি না, তো আমরা বলি না যে যেই হোক সামনে আসো,
বলি না, হুয়েভার দেয়ার ইজ প্লিজ কাম ফরওয়ার্ড বা স্টেপ ফরওয়ার্ড, ঠিক আছে, কাম হিয়ার, এরকম বলি না। সো এটা একটা এক্সপ্রেশন। আবার আরেকটা এক্সপ্রেশন হলো যে যেই হোক আমি দেখে নিব, বা যেই আমার সামনে আসুক সবাইকে আজকে শেষ করে দিব, এরকম একটা কথা আছে না, আমরা কিন্তু সিনেমায় দেখতে পারি, ভিলেন কিন্তু বলে যে যেই হোক আমার সামনে কেউ টিকতে পারবে না, আমি সবাইকে শেষ করে ফেলবো, সামথিং লাইক দ্যাট। সো ওই সকল টকিং এর ক্ষেত্রে, ওই সকল কথার ক্ষেত্রে আমরা কিন্তু হুয়েভার ব্যবহার করতে পারি, ঠিক আছে। হুয়েভার অর্থাৎ যেই হোক বা যাই হোক, কোনো ব্যক্তি পরিচয় অনিশ্চিত থাকলে বা শিওর না থাকলে তখন কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। যেমন দেখো দেওয়া আছে, হুয়েভার ইজ প্রেজেন্ট হিয়ার হি অর শি শুড লিসেন টু আওয়ার রিকোয়েস্ট। তারপর দেখো, হুয়েভার ইউ আর আই ওয়ান্ট রেসপেক্ট ইউ, তুমি যেই হো আমি তোমাকে সম্মান করব না, তোমাকে দেখে নিব। সো এই ক্ষেত্রে কিন্তু এই ওয়ার্ডগুলো ব্যবহার করা যায়। পরবর্তী ওয়ার্ডটাতে যদি আমরা চলে যাই, দেখো পরবর্তী ওয়ার্ড হলো খুবই মজাদার এবং খুবই ইম্প্যাক্টফুল, এটা খুবই প্রভাবশালী একটা শব্দ, আনফরচুনেটলি অথবা ফরচুনেটলি, লাকিলি অথবা আনলাকিলি। ফরচুনেটলি, আনফরচুনেটলি, লাকিলি, আনলাকিলি, এই শব্দগুলো মূলত আমাদের দুঃখ এবং সুখ প্রকাশ করার ক্ষেত্রে বা আমাদের উৎফুল্লতা প্রকাশ করার ক্ষেত্রে ব্যবহার করা যায়। যেমন মনে করো একটা সেন্টেন্স আমি বলি, আই ডিড নট ক্যাচ দ্য ট্রেন। ধরো আমি একটা অ্যাজিউম করলাম, একটা সেন্টেন্স বললাম, সো আই ডিড নট ক্যাচ দ্য ট্রেন, আমি ট্রেনটাকে ধরতে পারলাম না। খুবই বোরিং শোনাচ্ছে না, খুবই বোরিং একটা এভারেজ সেন্টেন্স। বাট আমরা যদি এটাকে অ্যাট্রাকটিভ করতে চাই, আমরা বলবো কি, আনফরচুনেটলি আই ডিড নট ক্যাচ দ্য ট্রেন, দুর্ভাগ্যবশত আমি ট্রেনটাকে ধরতে পারলাম না। দেখো এটাতে আমাদের কি আফসোস প্রকাশ করছে বা আফসোস প্রকাশ মানে বুঝাচ্ছে, অথবা আমাদের মানে দুঃখটা প্রকাশ করছে। আবার যদি এটাকে চেঞ্জ করে দেই, যেমন দেখো ফরচুনেটলি আই কট দ্য ট্রেন, আমি ট্রেনটাকে ধরতে পেরেছিলাম। দেখো আমাদের সৌভাগ্যবশত আমি ট্রেনটা পেয়ে গেছি, আমাদের উৎফুল্লতা প্রকাশ করছে। আবার সেম জিনিসটা লাকিলি আনলাকিলি আসে, লাকিলি আই কট দ্য ট্রেন বা আনলাকিলি আই ডিডন্ট কট দ্য ট্রেন। সো দেখেছো কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা যদি উদাহরণগুলো দেখি, উই ওয়েন্ট টু মিট দ্য প্রিন্সিপাল, আনফরচুনেটলি উই ডিড নট গেট হিম এট দ্য অফিস। দেখো আনফরচুনেটলি বাদ দিলে সেন্টেন্সটা কত বোরিং, কিন্তু আনফরচুনেটলি লিখলে কত সুন্দর হয়ে যাচ্ছে। তারপর দেখো, হি ওয়াজ মিসিং, লাকিলি আই ফাউন্ড হিম ইন দ্য পার্ক, আই ওয়ার্কড ফাস্ট, আনলাকিলি আই মিস দ্য ট্রেন। দেখেছো কত সুন্দরভাবে জিনিসগুলো এক্সপ্রেস করা যায়। পরবর্তী ওয়ার্ডটা যদি দেখি, হোয়াট এভার। হোয়াট এভার এই শব্দটা কিন্তু দুইটা কাজে ব্যবহার করা যায়। একটা হলো সামনের বস্তু সম্পর্কে যদি আমি অনিশ্চিত থাকি তখন, আর কোনো জিনিসকে অবহেলা করার ক্ষেত্রে। এই জিনিসটা কিন্তু আমরা আগের ক্লাসে দুই এক ক্লাস আগেও শিখেছিলাম যে হোয়াট এভার মে হ্যাপেন্ড আই উইল কল দ্য মিটিং, এরকম একটা সেন্টেন্স শিখেছিলাম। সো হোয়াট এভার দিয়ে কি কি বোঝা যায়, মনে করো সামনে কি আছে বা কোন একটা বস্তু আছে আমি নিশ্চিত জানি না, সো সেক্ষেত্রে আমরা হোয়াট এভার ব্যবহার করবো। যেমন দেখা যাচ্ছে, হোয়াট এভার ইউ ওয়ান্ট ইট মাস্ট বি লিগেল, বা হোয়াট এভার ইউর অ্যাম্বিশন ইজ ইট শুড বি অনেস্ট। ঠিক আছে, আবার কিছু অবহেলা করার ক্ষেত্রে কিন্তু চাইলে আমরা এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। যেমন আমি তোমাকে বললাম যে হি ইজ কলিং ইউ, সে তোমাকে ডাকছে, হোয়াট এভার, জাস্ট ড্রপ ইট, যাই হোক যেই হোক বাদ দাও, ঠিক আছে। সো এই সকল এক্সপ্রেশনের ক্ষেত্রে তোমরা হোয়াট এভার ব্যবহার করতে পারবে। তোমরা বিভিন্ন যে ইংরেজি মুভিগুলো আছে অথবা ইংরেজি যে নিউজ পোর্টালগুলো আছে সেখানে দেখলে দেখো, হোয়াট এভার দ্য ফ্যাক্ট দ্য গভর্নমেন্ট উইল টেক এ গুড স্টেপ অন ইট, রাইট? এরকম সেন্টেন্সগুলো কিন্তু তোমরা প্রায় শুনে থাকো। আশা করি এই রুলটাও সেই অনুযায়ী তোমরা বুঝতে পেরেছো। বা হোয়াট এভার ইউর অ্যাম্বিশন ইজ ইট শুড বি অনেস্ট, সে কিন্তু অ্যাম্বিশন সম্পর্কে জানে না, তাই সতর্ক করে দিচ্ছে যেটা যাতে অনেস্ট হয়। তারপর হোয়াট এভার হি ওয়ান্টস উই ক্যান নেভার বি মেট, ঠিক আছে। সো আশা করি এই রুলটাও বুঝতে পেরেছো। আমরা যদি পরবর্তী রুলে চলে যাই, এই রুলটা খুবই ইজি, আর এই ওয়ার্ডটা কিন্তু আগে শুনেছি, ইন অর্ডার টু। ইন অর্ডার টু কোথায় শুনেছি বলো তো দেখি, তোমাদের মনে আছে কিনা? আই বিলিভ দ্যাট যারা প্রতিনিয়ত আমাদের ক্লাসগুলো দেখছো তারা এই ওয়ার্ডটা জানবে। এই ওয়ার্ডটা আমরা শিখেছিলাম যখন আমরা কমপ্লিটিং সেন্টেন্স শিখেছি, রাইট? কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে কিন্তু আমরা ইন অর্ডার টু শিখেছিলাম। আবার যখন সাফিক্স প্রিফিক্স করেছি তখনও কিন্তু ইন অর্ডার টু দেখেছিলাম। সো ইন অর্ডার টু মূলত আমাদের মোটিভ প্রকাশ করে, আমাদের কোনো উদ্দেশ্য থাকলে সেটা প্রকাশ করার ক্ষেত্রে আমরা ইন অর্ডার টু ব্যবহার করে থাকি। সো যদি বলি আমরা এই উদ্দেশ্যে কাজ করছি বা ওই উদ্দেশ্যের জন্য আমরা কাজ করছি, সো এই ক্ষেত্রে আমরা ইন অর্ডার টু ব্যবহার করতে পারবো। সো ইন অর্ডার টু বা টু থাকলে আমাদের উদ্দেশ্য প্রকাশ করে। এই ক্ষেত্রে দেখো আমরা যদি এক্সাম্পলগুলো দেখি, শি ওয়েন্ট টু মার্কেট ইন অর্ডার টু বাই এ বুক, খুবই বোরিং। এখন যদি আমরা ইন অর্ডার টু বাদ দিয়ে শুধু টু লিখি, শি ওয়েন্ট টু মার্কেট টু বাই এ বুক, খুবই বোরিং, খুবই অ্যাভারেজ একটা সেন্টেন্স। বাট আমরা যদি আরো সুন্দরভাবে বলি যে শি ওয়েন্ট টু মার্কেট ইন অর্ডার টু বাই এ বুক, দেখো সেন্টেন্সটা কত অ্যাট্রাকটিভ লাগছে, কত সুন্দর লাগছে। তারপর দেখো হি কেম হিয়ার ইন অর্ডার টু টক টু আস,
many people go abroad in order to enjoy better opportunities, right? So আশা করি এই রুলগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো. I am pretty much sure that I have been able to explain all the rules in detail to you. So if you learn something new today, then please hit the like button and share my classes to all the students around you. And if you didn't subscribe to my channel yet, please subscribe to my channel and press the bell icon so that you can be notified about all of my activities. So that's all for today. I will come to you with another video. Until then, stay home, stay safe, and never stop learning. Assalamu alaikum.